25-30 বছর পুরনো সুইং মেশিন ফ্যাশন মেকার সিঙ্গারের, যেটা ফেলে দেওয়ার উপক্রম হয়েছিল, সেটা খুব মুশকিলে মেকানিক্স দাদার সন্ধান পাওয়া গেল। একদম সুন্দরভাবে রিপেয়ার হয়ে গেছে। আর কি কি পাওয়া গেছে এর ভিতরে, যে ইঁদুর কীভাবে অত্যাচার করেছে, আর মেকানিক্স দাদার সঙ্গে যে সুইং মেশিনের ডেভেলপমেন্ট, অনেক গল্প হয়েছে। এই ভিডিও দেখুন। ও তখন সুইং মেশিন যেটা প্রথম তখন মেশিনটা এমন উপক্রম হয়েছিল যেন আর রিপেয়ার হবে না, ফেলে দিতে হবে। আস্তে আস্তে এই মেশিনগুলো বেরিয়েছে, তবে সবার আগে বিদেশিরাই ভালো মেকানিক্স হলে কি না হয়ে যায়। পরপর বেরিয়েছে আর কি, তখন তো ডেভেলপ হয়েছে একের পর এক। গল্প করতে করতে রিপেয়ার হয়েছে। হ্যাঁ, এক্সট্রা বাল্ব লাগিয়ে দেওয়া হলো। এই টাইপেরই, কিন্তু সব কম্পিউটার সিস্টেম হয়ে গেছে, সেন্সারে কাজ হচ্ছে। রিপেয়ার চার্জ উনি 450 টাকা নেবেন বলেছেন। আর সুইং মেশিনে স্পেয়ার পার্টসের কিছুই লাগেনি, সবই ভালো ছিল। ও বড়গুলো, আর এই বাল্বের পয়সাটা বড় কোম্পানিতে যেগুলো কাটিং হয় দেখেছি, বাপ রে বাপ, 120 টাকা। এই যে এই সেট দুটো দেখছেন না, তার এখনো অনেক মেশিন আছে। আপনার যে বর্ধমানে ঘুরি ঘুরি আছে, মেশিনের মডেলটা হচ্ছে অটোমেটিক, বুঝলেন? তার মধ্যে আবার 4-5টা মডেল আছে। এই যে যেমন এটা দেখুন স্টিলের করেছে, হ্যাঁ, এইটা ফাইবারের করেছে। সঙ্গে সঙ্গে রিপেয়ারের সঙ্গে আমাকে অনেক কিছু এক্সপ্লেন করেছে। স্ট্রং আছে ভালো। সুইং মেশিনের আর আবিষ্কার আর ডেভেলপমেন্ট এখন কীরকম চলছে সব কিছু দেখছি আলোচনা হয়েছে। আচ্ছা, বেলটা কি ঠিক আছে? আমি ভাবলাম আপনাদের জন্য এটা 100% ঠিক আছে। আমার চলে না তো, বুঝলো না, বাড়ির অল্প আমার চ্যানেলে কাজ করি। এটাও আচ্ছা, এগুলো খুলে কি আমাকে ওয়েল্ডিং করানো যেতে পারে? এমনি শুধু অয়েল দেবেন, আর না না, এমনি খুলে দেওয়া যাবে তো? যে সমস্ত মুভিং পার্ট আছে সেগুলো অয়েলিংও হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে। মুভিং পার্টটা তাহলে কোনটা? এটাও মুভ করে? প্রবলেমটা ছিল এখানে কোনো পার্টস বিনা মুভিংয়ে নেই, হালকা পাতলা হলেও মুভ করবে। যে নিডেলটা ফেসে যেত আর সুতো কেটে যেত, এটাই বিশেষ কিনা। বাকি তো মেশিন চালুই ছিল। ছুট আছে কিনা বিশ্বাস আসছে। খুবই পুরনো, 25-30 বছর পুরনো মেশিন। এই মডেল আমি একটু জানি। 2803 সিঙ্গার, হ্যাঁ, ফাইবার ফ্যাশন মেকার, এটা কি স্টিলের করলে খুব ভালো হতো, টেবিল টপ আর কি। তাহলে আর বাল্বটা দিয়ে একদম আর কাজ করতে সুবিধা এই মডেলটা পাওয়া যায় না। আমরা নেটেও সার্চ করলাম, সো ইভেন মেকানিক্স পাওয়া মুশকিল হয়েছিল। এই দাদা কোনো রকম পাওয়া গেল। উপরের পার্টসটা যেমন এক্সপার্ট লোক আছে, দেখুন সব পার্টস ওকে আছে। এই অমর অক্ষয়, বুঝলেন? হ্যাঁ, ঠিকই। না ক্ষয়ে টয়ে গেছে এরকম কিছু তো নেই। না, আমরা কি এই বেলটা দেখলাম? এটা একটা বেল তো না হলে কোনো জিনিস ভালো ওটা রিপেয়ার তো হয় না। নতুনই মনে হচ্ছে এখন। তো উনি সিঙ্গারদের সঙ্গে মোটামুটি নষ্ট হয় না। 25-30 বছর যুক্ত আছেন। না চললে নষ্ট হয়, উনি খুবই এক্সপার্ট মেকানিক্স। না চললে নষ্ট হয়। দুর্গাপুর থেকে এসছেন রিপেয়ার। না, আমাদের যে খুব বেশি চলে সেরকম না, মাঝে মাঝে চলে। হ্যাঁ, মাঝে একদম মাঝে 1 বছর ফেলে রাখবেন। না। আরে প্লাস্টিক কার্ডটার কতক্ষণ, হ্যাঁ, যেহেতু ওখানে স্পেস পায় না ওরা। হ্যাঁ, এই নিডলটাই ফাঁসছিল। এটার উপরে একদম নিচে হোয়াইট, থেকে যাচ্ছিল। চোখে লাগবে না, আমি তাকাতে পারবো না। হ্যাঁ, এগুলো খারাপ হচ্ছিল। আর সুতো ফেসে যাচ্ছে। ওটা ফিলামেন্ট সুতো বাল্ব ফেসে গেলেই এটা অ্যাডজাস্টমেন্টটা এলইডি বাল্ব বিগড়ে যাচ্ছিল। এটাই প্রবলেম। তাছাড়া চালু ছিল মেশিন। যেই অবস্থায় ছিল এতে কি হতো, আপনার মোটরটা নষ্ট হয়ে যেত। হ্যাঁ, মোটরের ওপরে প্রেসার পড়ছে, বুঝলেন তো? মানে যত মেশিনের লোহার পার্টস থাকতে পারে, কিন্তু পুরো ফ্লেক্সিবল থাকবে, মানে একদম ইজি ইজি মুভমেন্ট হবে আর কি। সেই জিনিসটা না হলে মোটরটা খারাপ হয়, কিংবা বেল্ট ছিঁড়ে যায়। চালু হয়ে গেছে। বেল ফেল সব ঠিক আছে, পার্টস কোনোটাও খায়নি। খায়নি।
কাপড়ের আমাদের তো বিভিন্ন ডিজাইনের যে সমস্ত ডিজাইনগুলো আছে সবগুলো হচ্ছে কিনা ঠিক আছে, আমি কতগুলো জিনিস বলে দেবো, ওটা মাথায় রাখবেন, ব্যাস তাহলেই হবে। Final রাখবেন, tuning তাহলে আপনার চলছে। সুবিধা হবে। এই দেখুন, যেমন এখন সুচটা লাগালাম, হ্যাঁ বডিতে টাচ টাচ হচ্ছে, হ্যাঁ। ওটা তখন কি করতে হবে সেটা আপনাকে বলে দিতে হবে, না না, ওটা যেন না হয় সেটা দেখতে হ্যাঁ হবে। সেটাই। হ্যাঁ হ্যাঁ, সেই আমি তো adjust করে দিই। সাবধানতাগুলো অবলম্বন করতে হ্যাঁ, হবে। এমনি চট করে হবে না, হ্যাঁ। যে এগুলো হওয়ার কারণ তো যেটা বললাম, টিউনিংটা যা এটার ভেঙে ইম্পর্টেন্ট। যেতে পারে। টিউনিং প্রপার না এই হলে কিছু না। সুতোটা ফেসে যায় ভিতরে। এই যে ফ্যাশনের বিভিন্ন ডিজাইনের যেগুলো আছে সেগুলো সেট করে বা টেস্ট হবে। এই তো হচ্ছে ব্যাপার। 6 থেকে 7 রকমের ডিজাইন হয় এই মেশিনে। আরও আছে। মেশিনের ভিতরে যখন মেশিন খোলা হয়েছে দেখুন ইঁদুরে বাসা করেছে পুরো। এই যে এইখানটা ভিতরে সমস্ত জিনিসপত্র নিয়ে, কাপড়ের টুকরো, পেপারের টুকরো, এগুলো নিয়ে পুরো বাসা করে রেখে দিয়েছিল মেশিনের ভিতরে। আমরা বুঝতেও পারিনি, কেননা আমরা টপ পোর্শনটা কখনোই খুলিনি। ইঁদুর কোথায় না পৌঁছে যায়। এই যে কতগুলো নিয়ে যায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার যে এই মেশিনের ভিতরে, যে রানিং মেশিনের ভিতরেও ইঁদুরে বাসা করেছে। এটা 2808 এর মডেল নাম্বার। এই বাসাটা কিন্তু রিসেন্ট নয়, অনেক দিন আগেই হয়তো হয়েছে, কেননা দেখে মনে হচ্ছে অনেক দিন আগেকার বাসা, বহু বছর আগে হয়তো করেছে, কেননা আমরা যবে থেকে কেনা হয়েছে এটাকে খোলাই হয়নি। হ্যাঁ, এটা লোকাল, এটার ঠিক আছে, ফাইনাল টেস্ট হবে। সুতো লাগানো হয়ে গেছে, দেখি কেমন আসে ডিজাইনগুলো। আনো যে ছোটোখাটো যে প্রবলেমগুলো আমরা এক্সপ্লেন করছি সেগুলো সবই দাদা দেখে দিচ্ছেন। সুতো যে ফেসে যেত, মানে এই যে ঘুরিয়ে লাগাতে হয় যেটা, সেটা ফেসে যেত। কেটে যাচ্ছে ভিতর। কাটেনি। এটা প্লেনটা হচ্ছে নাকি? আচ্ছা, না ঠিক। থ্যাংক ইউ আপনাদের জন্য। এই ভিডিও কেমন হলো জানাবেন।